সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলাম ARB টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আবারও নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার টিউটোরিয়ালের বিষয় সিলিং ফ্যান কানেকশন। সিলিং ফ্যান কানেকশন সম্পর্কে অনেক ভাই কমেন্টে জানিয়েছেন যে কিভাবে খুব সহজে সিলিং ফ্যান কানেকশন করতে পারবো। তো তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটি করা। সিলিং ফ্যান, আমরা এখানে একটি সিলিং ফ্যান রেখেছি। মূলত সিলিং ফ্যানের যে দুটি কয়েল রয়েছে স্টার্টিং এবং রানিং, সেখান থেকে 4টি টার্মিনাল চলে আসছে, অর্থাৎ দুটি কয়েলের 4টি লিড তার বা মাথা, তো যেটাই আমরা বলি। তো এখানে ভিতরে কমন করা নেই, বাইরে কমন করে নিতে হবে। সিলিং ফ্যান দুই ধরনের কানেকশন হয়ে থাকে, একটা হচ্ছে ভিতরে কানেকশন করা থাকে এবং একটা হচ্ছে বাইরে কমন করে নিতে হবে, অর্থাৎ 3 টার্মিনাল এবং 4 টার্মিনাল। তো আমরা এটা একটি পুরাতন সিলিং ফ্যান, আপনারা দেখতে পাচ্ছেন, এটা কানেকশন শেখানোর কাজে লাগানো হয়। তো সম্মানিত দর্শক, এখানে আমরা এই সিলিং ফ্যানটি এখানে দেখেন দুটি কালারে শনাক্ত করা রয়েছে। যদি কালার না থাকে তাহলেও কোনো সমস্যা নাই, যদি কালার থাকে তাহলে আমরা এখন বুঝতেই পারতেছি খুব সহজে যে হয়তো বা এই দুইটা একটি কয়েল এবং এই দুইটা একটি কয়েল। সিলিং ফ্যানের ভিতরে দুইটি কয়েল রয়েছে, যে একটা হচ্ছে স্টার্টিং কয়েল, একটা হচ্ছে রানিং কয়েল। তো আমরা খুব সহজেই শনাক্ত করতে পারবো যে কি কোনটা স্টার্টিং এবং কোনটা রানিং। যদি আমরা অ্যাভোমিটার দিয়ে টেস্ট করি তাহলে, যেমন এখানে একই কালার রয়েছে, অর্থাৎ এটার সাথে আমরা অ্যাভোমিটার প্রোব ধরবো, অথবা সিরিজ ল্যাম্প দিয়ে যদি টেস্ট করি তাহলে ধরবো। যদি সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে এই দুইটার মধ্যে বাতি জ্বলে তাহলে আমরা বুঝতে পারবো যে এটা একটি কয়েল, কারণ এই কয়েলটা ভিতর দিয়ে এইখান থেকে শুরু হয়ে অপর এক পাশে শেষ হয়ে যায়, অন্যটার সাথে সেটা জ্বলবে না। আবার যদি এই দুটো একই কয়েল হয়ে থাকে তাহলে এটার সাথে বাতি জ্বলবে এবং অ্যাভোমিটারের রেজিস্ট্যান্স দেখাবে এই দুটোর সাথে ধরলে। আমি পরিমাপ করে সম্পূর্ণ দেখাবো। তো তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন, অর্থাৎ আপনি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসলাম ARB টিভির সাথে থাকুন এবং এই ধরনের আরও নতুন টিউটোরিয়াল পেতে আপনাকে চ্যানেলটি সাহায্য করবে। তো সম্মানিত দর্শক, এখানে আমরা অ্যাভোমিটারটি সিলেক্ট করে রেখেছি রেজিস্ট্যান্সে, অর্থাৎ ওহমে এখানে সিলেক্ট করা রয়েছে। তো এখানে আমরা যদি অ্যাভোমিটার দিয়ে পরিমাপ করতে চাই তাহলে আমরা দেখেন এইখানে আর এইটার মধ্যে যদি ধরি তাহলে একটা পার্ট হয়তো বা চলে আসবে, আমি জানি না আসবে কিনা। যদি না আসে তাহলে বুঝতে হবে অন্য কয়েল। তো এটার মধ্যে কিন্তু একটা পার্ট চলে আসছে, আশা করি দেখতে পাচ্ছেন 149। তাহলে এর মানে কি, এটা একটা কয়েল। অন্যটার সাথে ধরলে কিন্তু পার্ট আসবে না, মেগা হোম আসতে পারে, যেহেতু এটা অটো রেঞ্জে রয়েছে। এখানে মেগা হোমে চলে আসছে 1 অর্থাৎ 12 লক্ষর মতো চলে আসছে এখানে ওহম, অর্থাৎ এত ওহম তো হবে না, এর মানে এটা অন্য একটা কয়েল। তো এখন যদি আমরা এই কালোটা ধরি, আগেটা আমরা পেয়েছিলাম 149, তো এটাই দেখি কত পাওয়া যায়। এটা 140, অর্থাৎ এইটার কিন্তু রেজিস্ট্যান্স কম। এটা পাইলাম আমরা হচ্ছে 140 এবং এটা হচ্ছে 149, অর্থাৎ এইটার রেজিস্ট্যান্স বেশি এবং এইটার রেজিস্ট্যান্স কম। এটা 140 ওহম, এটা 149 ওহম। তো এখন যেটাতে বেশি রেজিস্ট্যান্স হয় সেটা হচ্ছে স্টার্টিং কয়েল এবং যেটা কম হয় সেটা হচ্ছে রানিং কয়েল। তো আমি এখন এটার সাথে যদি ক্যাপাসিটার কানেকশন করি তাহলে খুব সহজেই আমরা ক্যাপাসিটার কানেকশন করতে পারবো। সম্মানিত দর্শক, আমরা একটা ক্যাপাসিটার হাতে নিয়েছি, এটা একটা 2.2 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার। এটা আমরা এখন কানেকশন করব। এখন এখানে আমরা দুটি কয়েলের দুটি টার্মিনালকে একসঙ্গে করে কমন করব, যেটা অনেক ফ্যানের ভিতরে করা থাকে। এই কমন এখানে একটা স্টার্টিং এবং একটা রানিং, অর্থাৎ দুটি কয়েলেরই এখানে মাথা রয়েছে, এই জন্য এটাকে বলা হয় কমন। আরেকটা বিষয়, আমরা এটাকে কমনটা পরে করি, আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখিয়ে দিচ্ছি সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে কিভাবে চেক করব। তো সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে আমার একটু দূরে একটা ল্যাম্প রয়েছে, আপনারা আলো দেখে বুঝতে পারবেন। তো আমরা যদি এইখানে ধরি তাহলে দেখেন এখানে স্পার্কিং করতেছে, অর্থাৎ এটা একটি কয়েল।
আলোটা জ্বলছে কিন্তু একটু দূরের জন্য দেখা যাচ্ছে না। এবং এইটার মধ্যেও কিন্তু জ্বলবে, এটার মধ্যে জ্বলছে। এটার আলোটা একটু বেশি হয়েছে, যেহেতু রেজিস্ট্যান্স কম এটা বেশি হয়েছে। এটার আলোটা কম হয়েছে। তার মানে হচ্ছে এখানে আমরা রানিং স্টার্টিং বুঝতে পারলাম অ্যাভোমিটার দিয়ে এবং সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে। সম্মানিত দর্শক, এখানে আমরা যেটা দেখিয়েছি যে দুইটার মধ্যে আলোর পরিমাণ একটু বেশি হয়েছে অর্থাৎ রেজিস্ট্যান্স কম, সেটা হচ্ছে রানিং কয়েল, এবং যেটার মধ্যে আলো একটু কম হয়েছে সেটা স্টার্টিং কয়েল। তো এখন স্টার্টিং কয়েল এবং রানিং কয়েল আমরা কমন করব। এখানে আমরা কমন করে দিচ্ছি, এটা হচ্ছে কমন, এবং এই কমনের সাথেই আমরা সাপ্লাইয়ের যে নিউট্রাল তার অর্থাৎ এটা দিয়ে আমরা সাপ্লাই দেব। তো এই সাপ্লাইয়ের নিউট্রাল তারটা আমরা এখানে একসঙ্গে লাগিয়ে দিচ্ছি। তাহলে 3টা তার একসঙ্গে লাগিয়ে দিলাম। এটা আমাদের সম্পূর্ণ কানেকশন করে ফেলতেছি সাপ্লাই দিয়ে চালানোর জন্য। এটাতে পরবর্তীতে আমরা টেপিং করে দেব। তো এখন আমাদের ক্যাপাসিটারটি ডিসচার্জ করে নিতে হবে, চার্জ থাকতে পারে। তো সম্মানিত দর্শক, এখানে রানিং এবং স্টার্টিং উভয়ই আমরা এখানে টার্মিনালে লাগিয়ে দেব। আমরা এইটা পেয়েছিলাম রানিং কয়েল, কালোটা। রানিং কয়েলের সাথে আমরা ফেজ তারটি দেব। আমরা রানিং কয়েলের সাথে এই সাপ্লাইয়ের ফেজ তারটি লাগিয়ে দিচ্ছি। যদি ফ্যানটি ক্লকওয়াইজ দিকে না ঘুরে তাহলে আমরা স্টার্টিং এর মাথা চেঞ্জ করে বা রানিং কয়েলের অপর একটি মাথা চেঞ্জ করে দিতে পারবো কমনের সাথে যেটা আছে, অথবা এখান থেকেও আমরা সেটাকে চেঞ্জ করে দিতে পারবো। তো আমাদের কানেকশন কিন্তু হয়ে গেল। এটাই ছিল মূলত সিলিং ফ্যানের কানেকশন। আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো, তবে তার আগে আমি আপনাদেরকে বিষয়টি, যারা নতুন আছেন তাদেরকে বিষয়টি আরও একটু ক্লিয়ার করার জন্য আমি একটা ডায়াগ্রাম অঙ্কন করে দিচ্ছি, খুব সহজে যাতে বুঝতে পারেন। তো সম্মানিত দর্শক, আমরা সিলিং ফ্যান কানেকশন এইখানে যেটা রানিং কয়েল পেয়েছিলাম সেটা আমাদের ছিল কালো তার, অর্থাৎ সেটাকে আমরা কালো কালি দিয়ে আঁকিয়ে নিচ্ছি। এটা হচ্ছে একটি কয়েল এবং স্টার্টিং কয়েলটি ছিল আমাদের লাল কালার। স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি, অর্থাৎ এই কয়েলের পেঁয়াজ বেশি, এটাকে আমরা একটু বেশি করে দিলাম। তো এখন এই দুইটা তারকে আমরা এইখানে কমন করে দিয়েছি একটা জায়গায়, সেখান থেকে একটা তার নিউট্রাল লাগিয়ে দিয়েছি এবং এটা হচ্ছে আমরা এখানে একটা ক্যাপাসিটার লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে ক্যাপাসিটার 2.5 মাইক্রোফ্যারাড। এটা হচ্ছে আমাদের রানিং কয়েল এবং এটা হচ্ছে আমাদের স্টার্টিং কয়েল। এই রানিং কয়েলের সাথে আমরা লাল তার ফেজ তারটি লাগিয়ে দেব এইখানে, এটা হচ্ছে ফেজ। এবং এই যে কমন তারটি, এই কমন তারটি এইখানে আমরা নিউট্রাল হিসাবে পেয়েছি। তো এই তো মূলত এটা হচ্ছে সিলিং ফ্যানের কানেকশন, সিলিং ফ্যান ডায়াগ্রাম। তো সম্মানিত দর্শক, আশা করি এখানে সিলিং ফ্যান সম্পর্কে আর কারো কোনো প্রশ্ন থাকবে না। সকলে সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে আশা করি সিলিং ফ্যান একদম ক্লিয়ার হয়ে যাবে। তো আমি এখন এটা লাইন দিয়ে চালিয়ে দেখাচ্ছি। তো সম্মানিত দর্শক, এখানে আমরা ফ্যানটি যেভাবে কানেকশন করেছি আশা করি চলবে। আমি এটাকে এখন লাইন দেব, তবে একটু সাবধানে দিতে হবে। এখানে আমি লুজ কানেকশন করে রেখেছি। আমি এটাকে সাপ্লাইটা দিয়ে দিলাম। আশা করি সকলেই বুঝতে পারছেন। এখানে দেখেন খুব সুন্দর ঘুরতেছে
এটা আমি সিরিজে দিয়েছি, যদি প্যারালালে দিই তাহলে আরেকটু স্পিডে ঘুরবে। তো সম্মানিত দর্শক, এখানে সিলিং ফ্যান সম্পর্কে যারা আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই সিলিং ফ্যান কিভাবে খুব সহজে এটা কানেকশন করতে পারি, তো সেই বিষয়ে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে ভালো লাগবে। তো সম্মানিত দর্শক, ফ্যানটি এখন হচ্ছে এই দিকে ঘুরেছে, অর্থাৎ এই দিকে ঘুরেছে। এটা যদি কোনো কারণে এন্টি ক্লকওয়াইজ দিকে ঘোরে, অর্থাৎ এই দিকে ঘোরে, তাহলে এই যে আমাদের স্টার্টিং কয়েলের যে টার্মিনালটি যেটা কমনে আছে, এই কমন প্রান্তটি এই পাশে আনতে হবে এবং এই প্রান্তটি এই পাশে আনতে হবে। তাহলে এটা চেঞ্জ করে দিলেই আবার সেটা ক্লকওয়াইজ দিকে ঘুরতে থাকবে। আশা করি সকলেই বুঝতে পারছেন। সম্পূর্ণ ভিডিওটির দিকে যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন এবং এই ধরনের আরও টিউটোরিয়াল পেতে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আসলাম ARB টিভির সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।